হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুকিং বাই হার্ট। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সুইট ডিশ, যেটা বাড়িতে থাকা স্বল্প কিছু উপকরণ দিয়েই খুব সুন্দরভাবে তোমরা বানিয়ে ফেলতে পারো। ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে আর টাইটেলটা দেখে বুঝেই গিয়েছো কী হতে চলেছে। হ্যাঁ, আজ বানাবো গাজরের ক্ষীর। গাজরের ক্ষীর বানানোর জন্য কি কি আমাদের লাগবে সেগুলো চটজলদি দেখে নাও। প্রথমেই নিয়েছি 3টে গ্রেট করা গাজর, 1 কাপ মতন চিনি, 1 কাপ গুঁড়ো দুধ, কিছু কুচনো আমন্ডস, হাফ লিটার গরুর দুধ, একটি তেজপাতা এবং 2টি দারচিনি। এবার চলো দেখে নিই কীভাবে এটা আমরা বানাই। কড়াই গরম হয়ে গিয়েছে, এতে এবার অ্যাড করে দেবো 1 চামচ মতন ঘি। ঘিটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে ঘি যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে তখন এতে দিয়ে দিতে হবে একটা তেজপাতা। তারপর গ্রেট করে রাখা গাজরগুলো। ভালো করে গাজরগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে ঘিয়ের সাথে। আর গ্যাসটাকে আমি একদম সিম করে দেব, যাতে কোনোভাবেই গাজরটা পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে গাজরের সুন্দর যে অরেঞ্জ কালারটা আছে সে কালারটা চেঞ্জ হয়ে যাবে। গাজরটা অনেকক্ষণ ঘিয়ের সাথে নাড়াচাড়া করার পর কালারটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব গরুর দুধ। গরুর দুধ দেওয়ার পর ভালো করে একটু নাড়াতে হবে আর কিছুক্ষণ ফোটার জন্য ছেড়ে দিতে হবে। গরুর দুধ দেওয়ার পর সুন্দরভাবে ফুটে উঠেছে। এতে এবার আমি গুঁড়ো দুধ, যেটা আমি নিয়েছিলাম 1 কাপ মতন, সেটা জল দিয়ে গুলে নিয়েছি, সেটাও দিয়ে দেব। এবার এতে চিনিটাও অ্যাড করব। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা আবার ফুটতে ছেড়ে দিতে হবে, যতক্ষণ না দুধটা পুরোপুরি বসে যাচ্ছে। ফুটন্ত দুধে এবার কুচনো আমন্ডসগুলো আমি একে একে দিয়ে দেব। এটাকে ভালো করে নেড়ে আমি ঢেকে দেব। যতক্ষণ না দুধটা পুরোপুরি বসে যাচ্ছে ততক্ষণ এটা তৈরি হবে। 10 মিনিট মতন গ্যাসটা কমিয়ে দিয়ে এটা রেখে দিতে হবে। তৈরি হয়ে গেল গাজরের ক্ষীর। কত স্বল্প উপকরণে আর কত সহজেই এই রেসিপিটি আমি বানিয়ে ফেললাম। ভালো লাগলে তোমরা নিজেদের বাড়িতে একবার ট্রাই করো আর কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানিও যে কেমন হয়েছিল। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো আর হ্যাঁ, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।